তোদের লজ্জা করে না আমাকে ছাড়া সাসপেন্ড হতে? এই শালা এক ঝামেলা যায় না আরেক ঝামেলা চলে আসে। এই কোথায় যাচ্ছিস? 7 দিনের জন্য আমরা এখন ফ্রি বার্ড। জোজো আর আমি গোয়া যাচ্ছি। রাস্তায় বিয়ার, গাড়িতে মামা সেক্সি সেক্সি পিচ, আর হোটেলে মামা এই না হলো কলেজ লাইফ। এই হচ্ছে কলেজ লাইফ। কি হলো? কি রে কোথায়? এই কি হলো? আরে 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 কি করছিস? মানেটা কি? কি করছিস তুই? ভাই ভাই তো জামা কাপড় মুখে বল, জামা কাপড় আগুন ধরাস না। আরে মিষ্টি লাগছে না? মোটেই লাগছে না, ওটা আমার টি শার্ট, রাখ। শোন, এখন তো বাড়ি যেতে পারবো না, তাহলে এখান থেকে ডিরেক্টলি যেতে হবে আমাকে। 4-5টা টি শার্ট এক্সট্রা নিয়েছি, বাস ঠিক আছে। এই লাস্ট টাইম আমার যে টি শার্টটা পরেছিল ওটা কোথায়? গামছা নিতে হবে, আর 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 পেস্ট। ডান। আমক শুরু যে করে সে আমক, শেষে যে থাকে সে আমক।